আরো 10,000 টাকা ডিসকাউন্ট করে দিব। তার মানে দেন হচ্ছে ইস্টার্ন প্লাজাতে, মোতালেব প্লাজাতে তো স্টুডেন্ট যেখানে প্রেফার করবে আমরা সেখানে তাকে ইন্টার্নশিপের জন্য প্রোভাইড করার ট্রাই করি। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আমরা আলাদা আলাদা সেট আপ করে রেখেছি অলরেডি, অ্যান্ড যেন কেউ কারোটা নিয়ে কারাকারি না লাগাই দেয়। আমরা যখন শিখাচ্ছি এই জন্য আমরা কোনো ধরনের এক্সপিরিয়েন্স ছাড়া ওদেরকে হচ্ছে মার্কেটে দোকানে বসে দিচ্ছি। আমরা হচ্ছে একটা গভর্নমেন্ট সার্টিফিকেট ওদেরকে প্রোভাইড করতেছি। আমরা যে থিওরিক্যাল এক্সামটা নেই সেই নাম্বারটা পর্যন্ত তার প্যারেন্টসরা অনলাইনে দেখতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে রয়েছে আমরা IFixFast ট্রেনিং সেন্টারে। আপনারা যারা আসলে বেকার সময় কাটাচ্ছেন, যেসব যুবক ভাইয়েরা অথবা আপুরা আসলে বেকার সময় কাটাচ্ছেন, চাচ্ছেন কিছু একটা শিখতে, কিছু একটা করতে, আপনারা কিন্তু চাইলে IFixFast ট্রেনিং সেন্টারে হচ্ছে কি যোগাযোগ করে এখান থেকে ভালো ট্রেনিং শিখে আপনারা কিন্তু নিজের জীবনের জন্য কিছু একটা করতে পারেন। এখানে যেমন ট্রেনিং শিখাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক ভাইয়েরা কিন্তু এখান থেকে ট্রেনিং শিখে বিভিন্ন ধরনের কর্মসংস্থান কিন্তু ব্যবস্থা হয়ে গেছে। আমার সাথে রয়েছে ফারিয়া আপু, সে আজকে আমাকে এখানে তাদের ট্রেনিং সেন্টার ঘুরিয়ে দেখাবে, কে কি কাজ করছে সেটা সম্পর্কে জানাবে। আর বলে রাখি, এখান থেকে মাত্র 90 দিনের একটা কোর্স করে কিন্তু আপনিও হয়ে যেতে পারেন একজন দক্ষ টেকনিশিয়ান, যেখান থেকে মোবাইলের সার্ভিস করে ইনকাম করতে পারেন লক্ষ লক্ষ টাকা। তো ফারিয়া আপু, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। ইনশাআল্লাহ ফারিয়া আপু ভালো আছে, আশা করছি আপনারা ভালো আছেন। আর এসব ভাইরা তো ভালোই আছে, বিকজ তারা কিছুদিনের মধ্যেই তাদের ট্রেনিং কমপ্লিট হলে কিন্তু তারা কর্মসংস্থানে ঢুকে যেতে পারবে। সো অবশ্যই স্ক্রিনে দিয়ে রাখবো তাদের নাম্বার, আপনারা যোগাযোগ করে তাদের কাছ থেকে একটা ন্যূনতম ফিস দিয়ে তাদের কাছ থেকে এই ট্রেনিংটা শিখে নিজেও স্বাবলম্বী হতে পারবেন। Open eye, feel the waves cut through me, hypnotized by the sounds I'm breathing in. Hold tight, chemicals collide. Hold tight, hold tight. আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে ফারিয়া জাফর, আমি IFixFastের একজন অ্যাসিস্ট্যান্ট ট্রেনার। আজকে আপনাদেরকে নিয়ে কথা বলবো আমরা যে 90 দিনের কোর্সটি প্রোভাইড করতেছি এখানে কি কি সুযোগ সুবিধা আছে যেটা আপনারা নিতে পারবেন। সো আজকে সবার প্রথমে আমি বলবো যে এখানে আপনার ভর্তি হওয়ার জন্য বেশি কিছু লাগবে না, জাস্ট আপনার NID কার্ড, আর NID কার্ড না থাকলে বার্থ সার্টিফিকেট, আপনার মা বাবার NID কার্ড আর 2 কপি ছবি। অ্যান্ড যারা ভাবতেছে যে আমি যে এত বড় একটা ট্রেনিং সেন্টারে ট্রেন করতে আসবো, আমার কোনো এডুকেশন লেভেল লাগবে কিনা, কিছুই লাগবে না। আপনার এডুকেশন লেভেলটা আমরা দেখবো না, জাস্ট আপনি কাজ করতেছেন না, সেটাই হচ্ছে মেন কথা। তো এই 90 দিনের কোর্সের মধ্যে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে আমরা ফার্স্টে থিওরি শিখাবো, যেটা হচ্ছে 15 দিনের হবে। দেন আপনার একটা এক্সাম হবে, যে এক্সামটা আজকে আমাদের স্টুডেন্টরা দিয়েছে। আমাদের এটা হচ্ছে 9th ব্যাচ, 10th ব্যাচ হচ্ছে ডিসেম্বর 1 তারিখ থেকে শুরু হচ্ছে। যে এক্সামের পরে ওরা যাবে হচ্ছে প্র্যাকটিক্যালে। যখন ওরা প্র্যাকটিক্যাল হচ্ছে 1 থেকে 1.5 মান্থ শেষ করার পরে ওরা হচ্ছে ইন্টার্নশিপের জন্য মার্কেটে চলে যাবে। অ্যান্ড আমাদের ইন ঢাকা অলমোস্ট 35টির উপরে শপ আছে, যেটা হচ্ছে বসুন্ধরায়, দেন হচ্ছে ইস্টার্ন প্লাজাতে, মোতালেব প্লাজাতে। তো স্টুডেন্ট যেখানে প্রেফার করবে আমরা সেখানে তাকে ইন্টার্নশিপের জন্য প্রোভাইড করার ট্রাই করি। অ্যান্ড আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে ঢাকার বাইরে থেকে আসে। যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসে তাদের জন্য আমাদের এখানে আছে গেস্ট হাউসের সুবিধা। তারা হচ্ছে চাইলে আমাদের এখানে গেস্ট হাউসে থাকতে পারবে। অ্যান্ড এখানে যেটা আপনি দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আমরা আলাদা আলাদা সেট আপ করে রেখেছি অলরেডি, অ্যান্ড যেন কেউ কারোটা নিয়ে কারাকারি না লাগাই দেয়। আর এখানে হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য ডিফারেন্ট ইকুইপমেন্ট অ্যান্ড ডিফারেন্ট টুলস, যেন ওদের কোনো প্রবলেম না হয়। সো আপু, আমরা দেখতে পাচ্ছি যে এখানে শুধু ভাইয়ারাই কাজ করছে, এখানে কি শুধু ভাইয়ারাই কাজ করতে পারবে? আদারওয়াইজ যদি আপুরা আসলে শিখতে চায় সেক্ষেত্রে? আপুদের জন্য তো আরো অনেক বড় একটা ফ্যাসিলিটিস আমরা প্রোভাইড করে থাকি। আপুরা হচ্ছে ফুল অফ কস্ট আমাদের এখানে শিখতে পারবে। এখানে আমাদের একটা আপু অলরেডি আছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে আমাদের কর্পোরেট অফিসের ফিমেল টেকনিশিয়ানও আছে। ওকে, সো তার মানে হচ্ছে গিয়ে ভাইয়ারা এখানে শিখতে একটা মিনিমাম হচ্ছে গিয়ে কস্ট প্রোভাইড করতে হবে, এবং আপুরা সম্পূর্ণ ফ্রিতেই শিখতে পারবে। সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, আপনাদের এখান থেকে যদি 90 দিনের কোর্সটা কমপ্লিট করে সেক্ষেত্রে কি জব পাওয়ার অপরচুনিটি আছে কিনা? যখন ওরা এখান থেকে 90 ডেজের কোর্সটা ফুললি কমপ্লিট করতে পারবে, IFixFast থেকে ওরা জবের সুযোগ পাবে। যেখানে হচ্ছে আমাদের যেখানে ডিফারেন্ট টাইপস অফ দোকানগুলো আছে, ডিফারেন্ট প্লেসে ওরা দোকানে বসতে পারবে, মানে জবের অফার ওরা পাবে। তার মানে সেখান থেকে একটা আর্নিং এর সুবিধা পেয়ে যাচ্ছে। আর্নিং এর সুবিধা ওরা পাচ্ছে। আচ্ছা, এছাড়া আপনাদের স্পেশালি ওদের জন্য আরো কি কি ফ্যাসিলিটিস গুলো রয়েছে? স্পেশাল যদিও IFixFast হচ্ছে এটা প্রোভাইড করে যে ওরা যখনই কাজ শিখবে, এটা তো বেসিক শেখার পরে কোনোখানে ওদেরকে কিন্তু দোকানে এক্সপিরিয়েন্স ছাড়া নিবে না। বাট আমরা যখন শিখাচ্ছি এই জন্য আমরা কোনো ধরনের এক্সপিরিয়েন্স ছাড়া ওদেরকে হচ্ছে মার্কেটে দোকানে বসে দিচ্ছি। অ্যান্ড হচ্ছে প্রতি মঙ্গলবারে এখানে তো দোকান তো অফ থাকে, সব অফ থাকে, বাট আমাদের ট্রেনিং সেন্টার ওপেন থাকে। এখানে হচ্ছে এক্সপার্ট টেকনিশিয়ানরা কাজ করে এবং স্টুডেন্টরা এখানে থাকতে পারে। এক এক দিন হচ্ছে এক এক মঙ্গলবার এক এক স্টুডেন্ট আমরা
প্রোভাইড করি, ওরা হচ্ছে ডিরেক্টলি কাস্টমারের সাথে ফেস করতে পারতেছে, কথা বলতে পারতেছে, কনভিন্স করতে পারতেছে। এটা হচ্ছে ওরা আগে আগে আমাদের এখান থেকে শিখতেছে, কারণ সাডেনলি কোনো একটা জায়গায় গিয়ে যখন ওরা কথা বলবে তখন ওরা হয়তো হিমশিম খেতে পারে, এই জন্য হচ্ছে আমরা আগে থেকে এটা প্রোভাইড করে থাকি। আর আপনারা কি আসলে এই কাজের শেষে 90 ডেজ কাজের শেষে কি আপনারা কোনো সার্টিফিকেট প্রোভাইড করছেন? ইয়েস, আমরা হচ্ছে একটা গভর্নমেন্ট সার্টিফিকেট ওদেরকে প্রোভাইড করতেছি। IFixFast থেকে একটা গভর্নমেন্ট সার্টিফিকেট ওদেরকে প্রোভাইড করতেছে, যে সার্টিফিকেটটা ওরা ওদের ফিউচারে কাজে লাগাতে পারবে। তাছাড়াও অনেক স্টুডেন্ট, আমাদের 2টা শিফটে ক্লাস হয়, যখন মর্নিং শিফটে থাকে তখন বিকালের শিফট হচ্ছে বোর হয়ে যায়, বিকালের শিফট যখন ওদের মর্নিং শিফটে বোর হয়ে যায়, এই জন্য হচ্ছে আমাদের IFixFast থেকে ওদের খেলার সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছে, একটা মাঠ নিয়ে দেওয়া হয়েছে ওরা যেখানে ওরা ক্রিকেট খেলতে পারবে। অ্যান্ড তাছাড়াও আমরা আমাদের পুরো সিস্টেমটা অনলাইন করতেছি, যেখানে বাসায় বসেই প্যারেন্টসরা দেখতে পারবে যে ওদের বাচ্চারা এখানে কি শিখতেছে, কি করতেছে। আমরা যে থিওরিক্যাল এক্সামটা নেই সেই নাম্বারটা পর্যন্ত তার প্যারেন্টসরা অনলাইনে দেখতে পারবে। ইনফ্যাক্ট আমরা যেভাবে ক্লাস করাই, আমাদের হচ্ছে একটা বোর্ড আছে, যেই বোর্ড থেকে পিছনের স্টুডেন্টরা ভালো তো দেখতে পারে না, তাই প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আমরা আলাদা করে মনিটর হচ্ছে প্রোভাইড করতেছি, যেটা বোর্ডে প্লে হবে সেটা এখানে ওরা দেখতে পারবে। তো আমাদের একটা ওয়েবসাইট আছে যেটার উপর এখনো কাজ চলতেছে, IFixFast ট্রেনিং সেন্টার। তো এই ওয়েবসাইট যখন কমপ্লিট হবে পুরোটা সবকিছু অনলাইনে হয়ে যাবে। আর এখন দেশের যে বাজে অবস্থা, যেখানে হরতাল অবরোধ লেগেই চলতেছে, সেখানে হচ্ছে আমরা অনলাইন ক্লাসও করিয়েছি। বাসায় যারা বেকার বসে আছেন অ্যান্ড গ্র্যাজুয়েশন কমপ্লিট করেও চাকরি পাচ্ছেন না, বা অনেক স্টুডেন্টস আছে যারা হচ্ছে পড়াশোনা ছেড়ে দিচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা প্ল্যাটফর্ম। কারণ এখানে আপনারা যখন আসবেন, আপনারা এখানে কাজ শিখে আপনাদের ফিউচারটা ব্রাইট করতে পারবেন, অ্যান্ড খুব কম টাইমের মধ্যে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। তাই যারা আছেন দেরি না করে এখনই চলে আসুন আমাদের IFixFast এর ট্রেনিং সেন্টারে। আর একটা ইম্পর্টেন্ট কথা, ভাইয়েরা যারা ভর্তি হতে চান একটা নিম্নতম ফিস দিয়ে ওরা ভর্তি হতে পারবে, আর আপুদের জন্য সম্পূর্ণ ফ্রি। ওকে, সো ভাইয়ারা যারা এই ট্রেনিংটা করবে 90 দিনে ভাইয়াদের কেমন কস্টিং হবে? অলরেডি আমাদের ফিস হচ্ছে 50,000 টাকা, বাট আমাদের একটা ক্যাম্প চলতেছে, ক্যাম্পিং এর জন্য আমরা অলরেডি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। বাট কেউ যদি এসে আপনার নাম বলে সোহাগ অফিসিয়াল, তাহলে আমরা আরো 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। তার মানে আপনার এই 90 দিনের কোর্স 30,000 টাকায় পাচ্ছেন। আচ্ছা, মাত্র 30,000 টাকায় কিন্তু আপনারা এই ক্যাম্পিংটা করে এখান থেকে কাজ শিখে কিন্তু আপনারা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে নিতে পারেন এবং মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন এই সার্ভিস শেখার মাধ্যমে। তো আমি রিকোয়েস্ট করবো যারা আসলে বেকার ঘুরতেছেন বা বেকার সময় কাটাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে সার্ভিস সেন্টার থেকে ট্রেনিং শিখে এখান থেকেই কাজের হচ্ছে ব্যবস্থা হয়ে যাবে আপনাদের, এবং এখান থেকে কিন্তু আপনারা আসলে সার্ভিস করে ভালো টাকা আর্নিং করতে পারবেন। সো আমি একটু আপনাদের অ্যাড্রেসটা জেনে নিতে চাইবো, যেখানে সবাই যোগাযোগ করতে পারবে আপনাদের সাথে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, যদি কেউ অনলাইন থেকে যোগাযোগ করতে চায় তাহলে হচ্ছে IFixFast ট্রেনিং সেন্টারের অফিসিয়াল পেজে নক করতে পারে। আর যদি আসতে চায় তাহলে হচ্ছে মোতালেব প্লাজার একদম পাশের বিল্ডিংটাই হচ্ছে আমাদের IFixFast ট্রেনিং সেন্টার, একদম ব্যানার করে লেখা আছে, সেটা হচ্ছে হাতিরপুল বাংলা মোটরের এখানে। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে কল দিয়ে যোগাযোগ করতে পারেন, আর সরাসরি এসে দেখা করতে পারেন। IFixFast.